জাতীয় সড়কের এনটিপিসি মোড়ের সাবওয়ের মরণ ফাঁদের মরণ যন্ত্রণা থেকে অবশেষে খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছেন এনটিপিসি মোড় সংলগ্ন ব্যবসায়ী, সাধারণ মানুষ ও নিত্য পথযাত্রীরা। উল্লেখ্য, এই সাবওয়ে দিয়ে প্রতিদিন প্রায় কয়েক হাজার ছাত্রছাত্রী, 10,000 পথযাত্রী, লরি, কার ইত্যাদি পারাপার হয়ে থাকে। সময় সময় এখানে যানজট এতটাই বেশি হয়ে থাকে যে অ্যাম্বুলেন্সকেও এই সিঙ্গেল সাবওয়ে ছেড়ে পিটার ক্যানেলের পূর্ব পার হয় পশ্চিম পারের রিং রোড ধরে জাতীয় সড়কে উঠে মালদা অথবা জঙ্গিপুরের দিকে যেতে হতো। আর কিছুদিনের মধ্যে সেই সমস্যার নিরসন হতে চলেছে বলে জানালেন ফরাক্কার নবনির্বাচিত বিধায়ক মনিরুল ইসলাম। চলুন দেখে নেওয়া যাক স্থানীয় মানুষজন এ নিয়ে কি বলছেন। ফরাক্কা থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি মনোজিৎ ঘোষের রিপোর্ট, নিউজ 15 বাংলা। সাবওয়েটা একটা আছে না, এটার জন্য কতটা অসুবিধা হয়? কোনদিন হয় না। ভালো হবে, আপনারা খুশি হবেন তো? যে যানবাহন চলাচল হচ্ছে সেখানে ধুলো, বালি অথবা যথেষ্ট পরিবহনের ক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে। আর এখানে আমাদের অনেকগুলো বিজনেসম্যান আছে যাদের পরিবার চলে এই বিজনেস করেই আর কি। তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, তারা যেন করে খেতে পারে, সেটা রেখে যা হবে তাতে সবার খুব ভালোই হবে। আর ওটা সাবওয়ে হোক অথবা এখানকার যানবাহন পরিবহন ব্যবস্থা একটু কমানো হোক, সেটাতে শুধুমাত্র বিজনেসম্যানদেরকে দেখে যা হবে সেটা ভালোই হবে। নাম করলেন কাম এখানকার লোকাল ব্যবসায়ী? হ্যাঁ, এখানকার। আর এছাড়া আর কি করেন? এছাড়া সেরকম কিছু না, বিশেষ করে আমার দোকানটাই চলে। ভালো হবে, প্রচুর ভালো হবে। এতে আপনারা এতে কী হবে বলে আপনার মনে হচ্ছে? এতে এতগুলো রাস্তায় জ্যাম হচ্ছে, রাস্তায় মানুষের অসুবিধা হচ্ছে, বিজনেসের অসুবিধা হচ্ছে, গাড়ি যানবাহন নেই, এক লাইনকে দাঁড় করে এক লাইন আবার পাস করছে, আবার এক লাইনকে দাঁড় করতে দিয়ে পাস করছে। এই কারণে বিশাল আমাদের বিজনেসের এখানে ক্ষতি হচ্ছে। আমাদের যদি এটা ডবল হয়ে যায় তাহলে আমাদেরও বিজনেসেরও ভালো হবে এবং লোকেরও ভালো হবে। অলরেডি দিয়েছে, নোটিফিকেশনে চলে এসছে, আমাদের কাছে পেপার চলে এসছে। তো আপনারা খুশি হবেন তো? আমরা অনেক খুশি হবো, ডবল হলে অনেক। আপনার নাম? অনেক রয়েছে। আপনার থাকেন কোথায়? আমরা তো গ্রামেই ঘেন, আমার পাশে বর্ষা। থ্যাংক ইউ। এখানে রাস্তা পারাপারের মানুষজনের কতটা অসুবিধা হয়? এটা যদি ডবল হয়ে যায়, আমাদের কাছে খবর আছে এটা ডবল হবে। রিসেন্টলি ডবল হয়ে গেলে কতটা ভালো হয়। আর এই যে রাস্তাটা আপনার দেখা যাচ্ছে প্রচুর ধুলো উঠছে, এটা আপনাদের ঠিক হয় না কেন? আপনারা কি এখানকার যিনি নতুন বিধায়ক হয়েছে তার আপনারা কথা বলেছেন? আপনারা কথা বলেছেন? কোনো লিখিত দিয়েছেন?